মেট্রো রেলের টিকিট কাউন্টার। এখান থেকে কাউন্টারে দাঁড়িয়েও টিকিট কাটা যায়, কিংবা যদি কেউ চায় তাহলে টিকিট মেশিনের মাধ্যমে নিজে নিজে টিকিট কাটতে পারবে। সেক্ষেত্রে বাংলা এবং ইংরেজি কোনোভাবে দিক নির্দেশনা দেওয়া আছে। এটা হচ্ছে ভাড়ার তালিকা, উত্তরা থেকে শুরু, উত্তরা উত্তর। আমরা এখন উত্তরা সেন্টারে আছি। এখান থেকে আমরা মেট্রো রেলে চাইলে মতিঝিল পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু এখন মতিঝিলের সার্ভিস চালু হয় নাই। মেট্রো রেল আগারগাঁও পর্যন্ত যায়।